আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদেরকে দেখাবো একটি সৌরবিদ্যুৎ ফ্যানের ডিসি রেগুলেটর কিভাবে লাগাতে হয়। প্রথমে আমরা ফ্যানটি সুন্দরভাবে খুলে নেই। খুলে নেওয়ার পর দেখি অনেক ময়লা, এই ময়লাগুলো আমাদেরকে সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে। পাখাগুলো আমরা পরিষ্কার করে নিই, তারপর ফিটিং করে নিই। ফিটিং করে নেওয়ার পর চেক করে দেখি ফ্যানটি ওকে আছে কি না। হ্যাঁ, ফ্যানটি ওকে আছে। এখন আমরা ডিসি রেগুলেটর লাগাতে হবে। আমাদের ফ্যানটি ওকে আছে। এখন আমরা একটি ডিসি রেগুলেটর নেই। এই ডিসি রেগুলেটরের তিনটি তার থাকে। তিনটি তারের লাল তারটি হলো ব্যাটারির লাল তার, প্লাস হলো আর হলো ফ্যানের লাল তার, সব এক করে দিতে হবে। আর ব্যাটারির ইনপুট দিতে হবে কালাটা, আর হলুদটা দিতে হবে হলো ফ্যানের কালো তার হিসাবে। এখন চেক করে দেখি রেগুলেটরটি ওকে আছে কিনা। এই তো ফ্যান একদম কম ঘুরতেছে। এই যে আবারও পাওয়ার বাড়ালে, রেগুলেটরের পাওয়ার বাড়ালে ফ্যানটি ভালো করতেছে। এখন আমরা সুন্দরভাবে রেগুলেটরটি টেপ দিয়ে পেঁচিয়ে নেই। আমাদের রেগুলেটরের কাজটি হয়ে গেছে।